এই মনসুনে উইকেন্ড ট্রিপে যাদের পুরুলিয়া যাওয়ার প্ল্যান রয়েছে, আজকের ভিডিওটা তাদের জন্য। লাস্ট ইয়ার আমরা যখন পুরুলিয়া গেছিলাম তখন বাঘমুন্ডি অযোধ্যা পাহাড়ে একটা ফ্যান্টাস্টিক লোকেশনে ছিলাম। সবুজ পাহাড়ে ঘেরা কাম অ্যাটমসফেরিক লোকেশনে লোকেটেড কল্যাণ ফরেস্ট রিসর্ট ছিল আমাদের 3 দিন ট্রিপের অ্যাবর্ড। এই রিসর্টের সবচেয়ে অ্যাট্রাকটিভ যে ফ্যাক্টর সেটা হলো অল রুমস আর উডেন। এন্টার প্রপার্টি ইজ ভেরি স্পেশিয়াস, বাচ্চাদের অ্যাক্টিভিটি এরিয়াটাও খুব ভালো, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি পার্কিং ফেসিলিটিস আছে উইথ অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ স্পেস। রাতের অন্ধকারে সব আলো জ্বলে ওঠার পর বনফায়ার আর লোকাল ফোক ডান্স মিলিয়ে রিসর্টের সৌন্দর্য যেন আরও 2 গুণ বেড়ে গেছিল। ফুড কোয়ালিটি ওয়াজ গুড, রুম সার্ভিসও অ্যাভেলেবেল ছিল, স্টাফস আর ভেরি পোলাইট অ্যান্ড হাম্বল। রিসর্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, ফার্দার ডিটেলস ওয়েবসাইট ভিজিট করলেই জানতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।